আমরা আজকে রওনা দেব কলকাতা হাওড়া ব্রিজ থেকে। এখান থেকে যাব ঝাড়গ্রাম। হাওড়া স্টেশন থেকে আমরা বেরিয়ে যাব। এখানে জনকোলাহল সম্পূর্ণ রূপে ব্যস্ত। সেখান থেকে শান্ত পরিবেশে আমরা রওনা দিচ্ছি ঝাড়গ্রামের উদ্দেশ্যে। যাওয়ার সময় আমাদের অনেকটা পথ যেতে হয়েছে, 3.5 ঘন্টা। এর মধ্যে যেখানে আমাদের নামার দরকার ছিল ঘাটশিলা, সেখানে ঠিক তার 12 কিলোমিটার আগে ধর্মঙ্গলকার বলে একটি জায়গা আছে। সেখানে হঠাৎ করে সিগন্যাল না পাওয়ার জন্য গাড়ি প্রায় অনেকটাই থেমে গেছিলো। তখন আমরা খুব তাড়াহুড়ো করে, হঠাৎ করে দেখছি গাড়ি থেমে যাচ্ছে, খুব তাড়াহুড়ো করে আমাদের লাগেজগুলো নামাতে হয়েছিল। তার মধ্যে আমরা চার্জার ফেলে চলে এসেছি, চার্জার নিয়ে চলে এসেছি। আবার একজন আমাদের ফোন এগিয়ে দিয়েছিল, বলছি তোমাদের ফোনটা কি নেবে না, এরকম। তারপর দেখছি না, আমার পকেটে সত্যি তখন ফোন ছিল না, তার আগেই দেখছিলাম। তা সকালবেলায় মনে মনে ভাবছিলাম যে আজকে আমাদের ফোনটা হারিয়ে যাবে। এরকম খুব তাড়াহুড়ো, যেখানে নামার কথা ছিল না, কিন্তু হঠাৎ করে যদি আধ ঘন্টা আগে যদি নেমে যায়, সেটা আমাদের কিছু করার ছিল না। চার্জ দিচ্ছিলাম, 2 মিনিটের মধ্যেই আমাদের নামতে হয়েছিল। আর সেখানেই 10 মিনিট একমাত্র দাঁড়িয়েছে গাড়িটা। টিটি বলছে যে যে আরও কিছু থাকলে এখনো সময় আছে, বেশ কিছুক্ষণ, এখন সিগন্যাল পড়েনি। আমরা এই লসটার মধ্যে আছি। আজকে আমরা ঝাড়গ্রামের অনেকটা জঙ্গল ঘুরে ঘুরে এবং মন্দির ঘুরে ঘুরে দেখাবো। খুবই সুন্দর জঙ্গল এবং গ্রাম এখানকার। পুরনো সব বাড়িঘর আছে, কুয়ো আছে। এখানে একটা কুয়ো আছে। এখানে প্রায় অনেক জায়গাতেই কুয়ো আছে, সেই কুয়ো থেকেই আবার জল তুলে ট্যাঙ্কেতে তোলা হয়। আমি একটু দেখানোর চেষ্টা করছি আস্তে আস্তে। গাছপালা হয়ে গেছে। এই যে বেশ ডিপ আছে কুয়োটা, গাছপালা হয়েছে বেশ অনেকটা ভর্তি। এখান থেকেই ট্যাঙ্কে থেকে জল ওঠে। কুয়োর থেকে এখান দিয়ে জল তোলা হয় অ্যাকচুয়ালি। বেশ বড় জায়গাটা। এখানে কোনো অনুষ্ঠান হলে এটা ভাড়া দেওয়া হয়। শ্রী অগ্রসেন যাদব নাকি ভবন, এই যে এই নামটা লেখা আছে অগ্রসেন ভবন। এটা মাননীয় কি মনোরঞ্জনী দাস। সালটা বোধ 6-20 বোধ না ওটা। হ্যাঁ, আর গরম তো পড়বেই, গরমের সময় গরম পড়বে না। হ্যাঁ না, আজকে গরম আছে বেশ। একটা সানগ্লাস কিনে নিতে হবে এখান থেকে। এটা কি এই ঠাকুরটার নাম লেখা নেই না এখানে, এটা কি? এটা কি? ও, এটা বাড়ির মালিক, এই বাড়ির মালিক। আরে ও, যে মালিক বানিয়েছিল সেই বাড়ির মালিকের ইয়ে মূর্তি বানানো হয়েছে, খুব সুন্দর, ভালো করেছে। অনেকটা জমি নিয়ে এখানে এই ধরনের টালির বাড়িগুলো। আর পুরনো বাড়ি তো কিছু দেখালাম একটু আগেই। হ্যাঁ দেখেছি, যে একদম লালচে মাটি, কাঁকড় আর মানে কাঁকুড়ে মাটি, তাই তো। আর এই গোল গোল সব পাথর দিয়ে ভর্তি করা, খুব সুন্দর। এটা দেখিয়েছি একটু আগে, টালি ভেঙে পড়ে যাচ্ছে। আমরা একটু সামনের দিকে যাচ্ছি, গ্রামের দিকে, দেখি কি দেখা যায়। এখানেও আমের বোল হয়েছে। আমরা একটু বেরিয়ে পড়েছি। এখানে টোটালি মাটির রাস্তার মতোই।
কি কি আছে ওখানে? এই কুয়ো, সরে সরে বাবা, কুয়ো টাইপের। ও না, আছে কুয়োই আছে বোধহয়। হাওয়া দিচ্ছে আজকে। আমরা একটু বেরিয়ে পড়েছি। দারুণ এই জায়গাটা, দারুণ দেখ বাঁ দিকের জায়গাটা, এর ভেতরটা, এই দিকটা দেখ কত সুন্দর জায়গা। দেখ একটা সুন্দর জায়গা দেখতে পেয়েছি। এখানে খাটিয়া থাকে। হ্যাঁ দেখ কত সুন্দর জায়গাটা। আর আসলে পেতিস, ওরা সব ওখানে বসে আছে। বাহ, একটা পুরনো বট গাছ দেখতে পেলাম, কত সুন্দরভাবে তৈরি হয়েছে, কত বছর সময় লেগেছে। দেখ হাওয়া দিচ্ছে। হ্যাঁ চলো আমি ঘুরে আসি একটুখানি। রোদ হাওয়া দিচ্ছে তো, কোনো কষ্টই হচ্ছে না আজকে। এই যে এত সুন্দর একটা ভিউ দেখতে পেলাম। লাল মাটি আর কী হবে, নরসিংহারে কী হবে? এটা ঘাটশিলার, এটা কী বলে জায়গাটা? না ঝাড়খণ্ড বললো তো। এদিকে রেল চলছিল না? এই সেই পাহাড় দেখা যাচ্ছে সেই দূরে। ওই তো ঘাটশিলায় গেলেই পাহাড় পাবে। হ্যাঁ এইখানে সেই দূরে পাহাড় দেখা যাচ্ছে। ঘাটশিলা তো, ওটাই ঘাটশিলা। উপরে ওইদিকে জঙ্গলে যাবে। চ একটু ঘুরে আসি ওখান থেকে। কোনটা কোথায় যাবে এখান থেকে? কোথায় যাবো? এটা কোনো ঘুরবো, জায়গাটা কী কেমন দেখে নিই। আরে এটাও তো ভালো লাগছে। কোথায় যাবে কি সব ওই এই তো দারুণ মাটির রাস্তা, দেখ লাল, দেখ উপরে উঠে গেছে, দেখ ওই দেখা যাচ্ছে দূরে। এই সব জায়গা কিন্তু আমাদের ওখানে সব কিন্তু আস্তে ভেঙে চুরে কী হয়েছে, ফ্ল্যাট বাড়ি করে দিয়েছে বেশিরভাগ এখানে প্রচুর জায়গা। সরকারি জায়গা তো, হ্যাঁ জঙ্গলের জায়গা, হ্যাঁ ওই জন্য দেশে কেউ কিছু করতে পারবে না। সেটাই। আর মাটি দেখ লাল। ফেলেছে, হ্যাঁ এগুলো তো ফেলেছে মাটি মনে হয়। না না ফেলেছে, হ্যাঁ মাটি উঁচু করছে, ওইটার সঙ্গে উঁচু করছে বোধহয়। এই এখানে ফ্ল্যাগ উঠছে সব জায়গায় একটা করে দেখছি, ওই লাল টাইপের ফ্ল্যাগ বা একটু। ওই যে ওইসব গাছপালা গাছ করছে না, এসব খুঁড়ে এক জায়গায় করেছে এখানে। হ্যাঁ তাই তো দেখছি, আমরা ওদিক দিয়ে ঘুরে ঘুরে এসেছি। এটা কী গাছ? অশ্বত্থ গাছ তো, বট গাছ। ইস, অনেক সময় লেগে দেখ মানে ওর ইয়েগুলো পড়ে পড়ে কী বলে, জটাগুলো সব পড়ে পড়ে সে হয়ে গেছে, অনেকটা উঁচু থেকে নিচে পর্যন্ত নেমেছে। গরম কিন্তু খুব একটা লাগছে না, হাওয়া দিচ্ছে বলে নর্মালি কিন্তু আছে এখনো পর্যন্ত। হ্যাঁ সে তো থাকবেই, এরপরে আরও গরম পড়বে, আর 1 মাস পরে এখানে থাকা যাবে না। আমরা উঠছি এবারে মাঠ। হ্যাঁ হ্যাঁ ওইখানে বাড়ি আছে, চ দেখে আছো, দেখে কী আছে, চ না কী আছে দেখেই যাই। তেঁতুল হয়েছে। এটা কী গাছ রে? মাটি আবার ওর গায়ে গায়ে মানে পিঁপ যেতে বোধ হয় ইয়ে করেছে, সেই কী বলে, পিঁপড়ের বাসা। এটা তুলো গাছ নয় তো? তুলো গাছ নয় তো? না আমরা গাছের মতো অনেকটা ফুলটা দুটো এরকম ফুল হয়। এখানে বাঁশঝাড় কিছুটা আছে, একটা দেখতে পাচ্ছি কিছুটা বাঁশঝাড় আছে। আমরা এই পথ দিয়ে এসেছি সবে। এখানটা যা ছামা আছে এ আছে। হ্যাঁ হাওয়া দিচ্ছি। এখানে অনেক লোক থাকেই না। এইদিকে কোথায় যাবে? এদিকে ওই দেখ এখানে এই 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 ধরনের মাটির বাড়িগুলো অনেকগুলো দেখছি ভর্তি আছে। মাটির বাড়ি, মাটি আর টিন দিয়ে বাড়িগুলো, আর কুয়ো সব জায়গাতেই আছে এখানে। তো বসানো যায় না, হ্যাঁ এখানে টিউবওয়েল বসানো যায় না, যার ফলে এইরকম কিছু কুয়ো অনেক বাড়িতেই দেখা যায়। আগে হাত দিয়ে বেশিরভাগ টানতো, এখনও টানে মাঝে মধ্যে। এই যে মাটির একটা বাড়ি দেখা যাচ্ছে, তবে মাটিগুলো গলে না, ইয়ারটা দেখা যাচ্ছে, ভালো লাগে। আমাদের ওখানকার মাটিগুলো গলে যায়। আমরা একটু পাড়ার মধ্যে ঘুরতে বেরিয়েছি অ্যাকচুয়ালি।
এটা তুলসী মঞ্চ। হ্যাঁ তা বললাম তো, চল ঘুরে আসি। বাহ, এই যে কুয়োর দেখতে পাচ্ছ, একটা বড় সামনে কুয়ো আছে। হ্যাঁ, এখানে কতটা জল আছে? উড়িয়ে বাস, ডিপ দেখ কাকে বলে, ডিপ। এখানে অনেক জল আছে। হ্যাঁ অনেক জল আছে, এটা অনেক পুরনো। হ্যাঁ, এই যে এখানে সব এগুলো দেখলে বোঝা যায় কয়েক হাজার ইট। কয়েক হাজার? বাপরে বাপ, 15 ইঞ্চি। হ্যাঁ অনেক পুরনো। হ্যাঁ সব তিনটে চাকা ছিল, সব হয়ে নষ্ট হয়ে গেছে, মানে দীর্ঘদিন ধরে করে করে। মানে গ্রাম্য যে, বেশি মাথা ঝোঁকাস না বাবা, একদম গেলে আর তোলা মুশকিল, খালি দড়ি দিয়ে তুলতে হবে। দেখে বোঝা যাচ্ছে অনেক লোক ব্যবহার করে কুয়োটা, অনেক পুরনো, অনেক পুরনো। এখানে বাড়িঘরগুলো সব পুরনো। বাহ, সুন্দর লাগছে গ্রামটা, একটু ঘুরে নিচ্ছে এই সুযোগে। এই 200 কি লিখেছে, 200 বছর নাকি? এই একটা মাটির বাড়ির সঙ্গে এখানে সব বাড়ি আছে, খুব সুন্দর লাগছে জায়গাটা। সব থেকে ভালো লাগে ফ্ল্যাট বাড়ি নেই, কারখানা নেই, এই হচ্ছে ব্যাপার। কারখানা আছে তো ওই দূরে পেয়ে যাবে, তাই তো, সেই ঘাটশিলার সাইডে ওইদিকে কারখানা আছে। ঘাটশিলা স্টিলের ওই কী বলে, ওই যে টাটা স্টিল আছে না, অনেকটা দূরে না? তাও কত কিলোমিটার হবে? 30 কিলোমিটার। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি এক জায়গায়, দেখি কোথায় এসেছি, জঙ্গলের মধ্যে। পেঁপে গাছটা দেখ কেমন হয়েছে। আরে না, তুমি শুয়ে থাকো, তোমাকে কোনো ডিস্টার্ব করা হচ্ছে না, রেস্ট নাও। ঠিক আছে ঠিক আছে, কোনো কিছু বলবো না, রেস্ট নাও। বাঁশ গাছগুলো কেটে দিয়েছে। আম গাছ আছে, কিছু কিছু আম গাছ আছে এখানে। বাহ, এই দেখ জায়গাটা কত সুন্দর, দেখ এই গাছটা মরে গেছে। এখান থেকে হেঁটে গেলে মোটামুটি ওই কি নদী বলি, সুবর্ণরেখা নদী, কতক্ষণ লাগবে? 30 মিনিট। ও, আধ ঘন্টার মধ্যে। বিকেলবেলার দিকে যাব নাকি দুপুরের পরে? সেই একটা মন্দির দেখা যাচ্ছে দূরে। হ্যাঁ, যাবো না কেন, এখান থেকে কিন্তু ওদের বাড়ির আওয়াজ শোনা যাচ্ছে। হ্যাঁ, এই একটা সব থেকে ভালো লাগছে, সাউন্ড কম, কোনো গাড়ি ঘোড়া নেই, কিছু নেই। তেঁতুল গাছটা তো অনেক বছরের পুরনো। তোদের এলাকা থেকেও কিন্তু অনেক শান্ত, তোদের এলাকা কিন্তু এখন, হ্যাঁ এখানে কিন্তু গাড়ির আওয়াজ নেই, এটা খুব ভালো পরিবেশ আছে। যারা ঘুরতে আসতে চায় তারা ইচ্ছা করলেই আসতে পারে, খুব সুন্দর জায়গা আছে। তেঁতুল গাছ, কেউ পাড়ার লোক নেই, এত মোটাটা গাছ। তেঁতুল গাছে ভর্তি। এই সুন্দর, এখানকার মন্দিরগুলো দেখছি সব একই ধরনের। হ্যাঁ, হ্যাঁ এইখানটা দেখি কি সুন্দর লাগছে। খাদ খুব সুন্দর কিন্তু জায়গা, যারা একটু কাছে যাওয়া যায়, দেখি নামা যাবে। আমরা রেল লাইনে, ও কালকে রাত্রিবেলা কি আওয়াজ হচ্ছিল রেলের। হ্যাঁ, খুব ভালো জোরেই আওয়াজ হচ্ছিল, প্রচুর জায়গা ভাই এখানে। আমাদের ওখানে এসে বলে এখন তো ওখানে লোক বসে থাকতো, হ্যাঁ একটা গাছপালা থাকতো না। এখানে যেমন গাছপালা সব ভর্তি, লোকজন রয়েছে কম, কত সুন্দর শান্ত এলাকা। এই তো আমাদের এখানে সামনে, ওই তো পুজো হচ্ছে না বাড়িতে, ওইখানে এসছি আমরা।
ওই সাউন্ডটা শোনা যাবে দেখো মাইকের। ওই সোনুকে চেনো? সোনুদের বাড়িতে পুজো হচ্ছে, ওখানে বেড়াতে এসেছি তাই এদিকে আসলাম। শোনো সে বাজারে, ধলভঙ্গ বাজারে পকোড়ার দোকান। কুন্ডু, ওরা কুন্ডু। বাবা মারা গেছে। তোমাদের এখানটা তোমাদের? আচ্ছা, একটু দেখছি গাছপালাগুলো ভালো লাগছে। আমাদের এখানে গাছ কেটে ফেলেছে সব, এখানে দেখছি ঘুরে ঘুরে ওদের জায়গা। ভাব তাহলে কতটা জায়গা আছে। সবাই বলবে না আমার এই তো জায়গাটা যেখানটা আসার জায়গা ছিল। ও ফাটাফাটি কিন্তু জায়গাটা ভাই। গর্ত করেছে কেন এগুলো? হেভি জায়গা। দেখ বলে আসবো না বললি, দেখ ফ্রিতে এত সুন্দর ভালো জায়গা আর কোথায় পাওয়া যাবে। শান্ত পরিবেশ। ও সত্যি অসাম কিন্তু জায়গাটা দেখার মতো। আমরা ওই দিক থেকে এসেছি, ভাবছিলাম আসবো না, কিন্তু আমি ইচ্ছা করে জোর করে বললাম চল ঘুরে আসি। এত সুন্দর জায়গা, শান্ত পরিবেশ, এখানে লোকজন নেই, শব্দ নেই, গাড়ির আওয়াজ নেই, এক্ষুনি কোনো পলিউশনের লেশ মাত্র কিছু দেখা যাচ্ছে না। আর আরেকটা জিনিস দেখাই, এতটা মাটি খোঁড়ার পরে দেখুন শুধু পাথর। দেখুন মাটির মাঝখান দিয়ে যে বালি দেখা যাচ্ছে, পাথরে ভরা। এটা আসলে চড়া পড়ে গেছে। হ্যাঁ, এটা আসলে জলের কিছু একটা ছিল। হ্যাঁ, এটা আসলে জলের কিছু একটা ছিল, চড়া পড়ে গেছে। কি জানি না, মাটি খুঁড়েছে, ভালো করে খেয়াল করে দেখ। সে খুঁড়েছে বুঝলাম, কিন্তু এটা জলের কিছু একটা ছিল। আরে দারুণ ওই সিনটা তোল। এই সিন পাবি না। এই জল দিয়ে মুখে দিচ্ছিস কেন? কবেকার জল কি আছে না আছে, দারুণ লাগছে ভাই জায়গাটা। ঠান্ডা, এই মাটি তো ঠান্ডা। হ্যাঁ ঠান্ডা জলটা। ঠান্ডাই তো হওয়া উচিত। ভালো। এগুলো কিন্তু একটা জিনিস কি বলতো, শক্ত নয়, নাকি? শক্ত আছে। বালি মাটি কাদা হয় না। হ্যাঁ, কাদা হয় না, এইটা মানতে হবে। ওদিক ট্রেন যাবে, একটা সুন্দর করে তুলবে। দারুণ জায়গা, দারুণ। একটা একটু কাছ থেকে যাবো, একটু কাছ থেকে, ওখান থেকে তুলবো। এই জায়গায় পাওয়া যায় না ভাই সহজে। আসলে এই জলটা থেকে এই জলটা ভালো। হ্যাঁ, এটা চ দেখি একটু কাছ থেকে। একটু আমরা কাছ থেকে যাচ্ছি দেখার জন্য। হ্যাঁ, এত সুন্দর প্লেস, পাথরে ভর্তি পুরো। দেখ ভিতরটা এতটা পুরো পাথর, ছোট ছোট পাথর দিয়ে ধরে রেখেছে গাছের ডালপালাগুলো। হ্যাঁ, ওখানটা নরম আছে তো, নরম আছে মাটিটা ওইখানটা, কিন্তু নেই জলে কোনো ধুলো বালির ব্যাপারটা নেই। সব থেকে ভালো লাগছে শান্ত, এতটা শান্ত পরিবেশ সব জায়গায় নেই। হ্যাঁ দেখেছি, খুব সুন্দর। কোথায় রয়েছি বল, এত শান্ত এলাকা। দেখ কলকাতা থেকে কত 214 কিলোমিটার, তাই তো? এই ওই চরটা দেখ ভালো করে, দেখ লেয়ারটা দেখ কেমন পড়েছে। মানে পুরো মানে দেখা যাচ্ছে যে এমন একটা অনেকটা স্তর পড়েছে, বেঁকেছে, উঠেছে, পরিষ্কার দেখা যাচ্ছে ওখান থেকে লাইনটা। জলের বোতল আনলে ভালো হতো। হ্যাঁ, তখন একবার ভেবেছিলাম জল নিয়ে আসলে ভালো হতো। দারুণ ভাই, বিশাল বড়। এটাই তো মোটামুটি তো 6 বিঘের মতো জমি আছে এটা। আমরা ডাউনে আছি। গাছটা কত সুন্দর লাগছে, কিন্তু মাটিটা ধরে রেখেছে গাছটা। চলো আমরা একটু ওপরের দিকে যাই এবারে। হ্যাঁ, হেভি জায়গা, কিন্তু জায়গাটা উঁচু হয়ে গেছে। যারা এই ভিডিওটা বারবার দেখতে চাইবেন, যদি কাউকে দেখাতে চান,
মাল্টিপারপাস স্টোরিতে গিয়ে প্লে লিস্টের মধ্যে ট্রাভেলের মধ্যে দেখতে পাবেন। আমি তখন এই ভিডিওটা ওখানে দেবো। হ্যাঁ দারুণ লাগছে, দাঁড়া একটা স্ন্যাপ নিয়ে নিই। হ্যাঁ তুলছি তো, তুলে নিয়েছি। দু একটা মুভ নিয়ে নে অন্যদিকে মনে হয়। ও এটা কি বলতো, ফেলেছে, ফেলে এটাকে উঁচু করেছে মোটকাটা মনে হচ্ছে তো তাই। ওটা এই কি বলে পাথরগুলোকে ফেলে, পাথর মানে কি এগুলোকে ইয়ে বলে তো, পাথর ঠিকই নয়, ওই রকমই কিছু। হ্যাঁ গোল গোল এই পাথর টাইপের আর কি, ফেলে উঁচু করেছে জায়গাটা। ভালো, ওরা আসলে ভালো করতো, আনন্দ পেত, ভিউটা ভালো ছিল। জল ইটে হ্যাঁ ওর পায়ে এখন যেটুকু লেগেছে কাদা টাইপের এক ধরনের, সেটা ধুচ্ছে। পড়ে গেছিল, মনে হচ্ছে সাজানো, দেখ পুরো ভেতরে পাথর দিয়ে কীভাবে হচ্ছে সাজানো মনে হচ্ছে। হ্যাঁ ওটা কেন বলতো, গ্রিপ ভালো না, আমারটা গ্রিপ ভালো আছে। পুরো সাজিয়ে মনে হচ্ছে তৈরি করা, দেখ কেমন। হ্যাঁ এই পোস্টটা নে, খুব ভালো। দারুণ নাইস জায়গায় এলাম। পরপর 3-4টে ভিডিও ছাড়বো, পেয়ে যাবে সবাই। ওদিকটা দেখে আসি। স্নান করবে বোধহয় না, তার মানে এই জলে স্নান করে লোকে। দাদু এখানে স্নান হবে? ও এমনি জলে কোনো খারাপ কিছু নেই তাই তো? জল এমনি খারাপ কিছু নেই তো? এমনি জল ভালো আছে। ও আর এটা কি আগে থেকে খোঁড়া ছিল না এরকম খুঁড়েছে কেটে কেটে? না ওটা তাড়া করেছিল। হ্যাঁ ওটা তাড়া করেছিল। আচ্ছা, আর বগলে আছে আর একটা আছে, এর থেকে বড় না ছোট? নিচে। ও এর থেকে বড় না ছোট? ওটা বড় আছে। আরো বড়? চলো একটু দেখে আসি দাদু, ভালো লাগলো। এদিক দিয়ে পাবো নাকি এটা? ওই এরকম জায়গাটা আরেকটা ওই দিকে পাবো, এদিক দিয়ে যাবো, সামনে হয়ে ঘুরে চলে আসবো। রোদ এদিকে দেখো, দেখি চল না প্রচন্ড রোদ লাগছে। ও তো ফুল হাতা পরে এসছে, আমরা হাফ হাতা পরে এসছে, গাছগুলোকে পুড়িয়ে দিয়েছে। হ্যাঁ একটু পরে শুকোবে। স্টপ লেখা কেন, মানে ওখানে দাঁড়াবে? যাবো আর ওই মন্দিরে যাবি নাকি একটুখানি? ভালো লাগে না, গরম। গরম এই দিক দিয়ে একটু দেখে ওই দিক দিয়ে চলে, এই তো এদিক দিয়ে হয়ে ওইদিকে চলে যাবো। ট্রেনের পাতি বাপরে বাপ, বেঁকে গেছে নাকি রেখে রেখে? রেখেছে ওরকম ভাবে একটু উঁচু নিচু জায়গা তাই। আমরা ট্রেন লাইনে চলে এলাম, ট্রেন তো আসে না এখন। ওই একটা খাদান বোধহয় নাকি, সেই যে দেখা যাচ্ছে ওই যে এইটার পরেই ওই এই লোকটা যেটা আসছে শেষ হয়ে গেছে না, এখানে স্টপ বলে লেখা আছে। হ্যাঁ এইসব জায়গায় লোকে কাজ করতে আসতে হয়, লোক বসতি নেই সেখানে কাজ করতে আসে লোকে। চ আমরা মন্দিরটা দেখে বাড়ি চলে যাই, এই লাইন ধরেই যাই। ট্রেন আছে নেমে পড়তে হবে, আছে না জং লেগে গেছে না ওই জন্য বাতিতে। নতুনই হচ্ছে হয়তো কাজটা, সেটাই।
তীরের দিকে যাবে এবারে। হুম, সেটাই। চলো দেখে আসি। এখানে খেজুর গাছ আর তাল গাছ কিছু ভর্তি আছে। খেজুর তো এখানে মনে হয় কাটে না, খেজুর হয়ে গেছে। হ্যাঁ, মানে কাটার লোক নেই। আর খেজুর গাছ ইয়ে দিয়ে কি রসও বের করে না বোধহয় খুব একটা। না কাটলি রস, হ্যাঁ, খেজুর। চলো। মানে একদম নতুন বসিয়েছে। বসিয়েছে, হ্যাঁ, সবে এখন কাজ চলছে এগুলো। এদিকে কিন্তু রেড লাইন লাগানো রয়েছে, দেখ সামনে। এসে গেছি আমরা মন্দিরের কাছাকাছি। অনেক পুরনো মনে হচ্ছে দেখে। এসে গেছি আমরা মন্দিরের পাশেই, প্রায় জঙ্গলের মধ্যে। এবার ওখানে যাবো, গিয়ে দেখি কি দেখা যায়। হ্যাঁ, লোকজন একটু কম আছে, এই হচ্ছে ব্যাপার, যার ফলে দেখতে ভালো লাগছে। শান্ত পরিবেশ, গাছপালা আছে, গরম লাগলেও কিন্তু হাওয়াটা আছে, এটা মানতে হবে। ঠিক তো, লোক বসতি তো কম হবে। রাত্রে হেঁটে এলাম, এবারে আমরা জঙ্গলের নিচে দিয়ে উঠবো। চল, আসো সাবধানে কিন্তু। হ্যাঁ, একদম ব্যালেন্স করে যাবি কিন্তু। দেখি মন্দিরে কি দেখা যায়। ওপরে উঠবো, এখান থেকে এই মন্দির দেখা যাচ্ছে। মন্দিরের কাছাকাছি অঞ্চলে আমরা যাওয়ার চেষ্টা করব। সাবধানে সাবধানে, পাটি পিটে যাস। আমরা জায়গাটা থেকে এবারে নিচে নামবো। এই সামনে মন্দিরটা, যেখানে অনেক মন্দির আছে, সাবধানে নামতে হবে। হ্যাঁ জানি। আমরা চলে এসেছি, এবারে উঠবো সামনের দিকে, দেখি কি অবস্থা। মন্দির কি আমরা ব্যাক সাইডে উঠেছি নাকি? হ্যাঁ, অনেকগুলো মন্দির দেখা যাচ্ছে এখানে। ও বাবা, এখানে আবার চড়া। যাওয়ার সময় খুঁজে পাবো তো? হ্যাঁ, ওই লাইন ধরলে পেয়ে যাবো। এটা দিয়ে কোথায় যাচ্ছে? ও, দারুণ জায়গা দেখাচ্ছে। এটা ঘাটশিলা থেকে নরসিংহরের দিকে আমরা এসেছি। বেশি কিলোমিটার নয়, এটা হয়তো খুব জোরে 4-5 কিলোমিটারের মধ্যে পড়ে। আমরা তার মধ্যে জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি। এখানে অনেক মন্দির আছে, খুব সুন্দর সুন্দর ভিউ আছে, শান্ত পরিবেশ, গাছপালা বেশি আছে, মানুষ কম, গ্রাম্য পরিবেশ। অনেকগুলো ভিডিও ছাড়বো, দেখতে থাকবেন আপনারা। মাল্টিপারপাস স্টোরির মধ্যে প্লে লিস্ট, তার মধ্যে ট্রাভেলের মধ্যে দেখে নেবেন। এখানে জনসংখ্যা একটু কম হওয়ার ফলে, জায়গা তো অবশ্যই বড়, জনসংখ্যা কম, তাড়াতাড়ি সব কিছু বন্ধ হয়ে যায়, দোকানপাট। হাওয়া দিচ্ছে, কত হয়েছে দেখ, মৌচাক। এই গাছটা কত মৌচাক হয়েছে দেখতে পাচ্ছি। ওরই কি আওয়াজ হচ্ছে না গাছের পাতার আওয়াজ হচ্ছে রে? হ্যাঁ সেটাই। ও, এটা পার্ক আছে আবার, চিলড্রেন্স পার্ক। এবার দেখা যাচ্ছে, চ যাবি? এটা অতিথিশালা। হ্যাঁ, নরসিংহ রাজবাড়ি, হলভঙ্গ পূর্ব কি সিংভূম, পূর্বী সিংভূম। চলো। সিংহভূমি, ভূম, সিংভূম, ভূম। এখানে সব ভূম। চলো। হুম। এটা স্কুল ঘর। আমরা এই জায়গা থেকে ঘুরে আসছি আপাতত।
হয়নি, মশা কামড়েছে খুব। আর আমি 6-7টা মশা মেরেছি রাত্রিবেলা। কী করবো, আজকে মশাই দরকার। তুমি মারলে আমরা ঘুমালাম। আমরা রাত শেষের দিকে 2 ঘন্টা ঘুমিয়েছি ম্যাক্সিমাম। পুরো চারিদিকটা দেখুন, পুরো ফাঁকা, হাওয়া দিচ্ছে খুবই। আর চারিদিকটা, এটা মন্দিরটা বোধহয় নতুন করে কিছু হচ্ছে বোধহয়, নিচের পোর্শনটা কাজ চলছে। হ্যাঁ, নিচে এখন এদের এখানে কাজ চলছে অ্যাকচুয়ালি। বাহ, আগে এসছি মন্দিরে, এসছি অনেকদিন আগে না? মনে আছে। হ্যাঁ, ওই সেই 2016 যখন এসেছিলাম তখন। ও বাহ, নিয়ে নিয়েছি। খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু। আকারে মন্দিরকে আন্দাজ দিয়া আগরবাতি। এটা কি মন্দির এটা? চ ভেতরে থেকে আসি। ওখানেও কুয়ো, চারিদিকে কুয়ো। কুয়ো ছাড়া হবে না তো এখানে। একটু দেখে আসি, আবার একটু কুয়ো দেখে আসি। কুয়োর কাছাকাছি অঞ্চলে যাচ্ছি। ওরে বাস, ডিপ দেখো কাকে বলে। নয়নতরা গাছ। হ্যাঁ, অনেক নিচে জল এখানে। এখানে জলটা অনেক নিচে। 30 ফুট হবে। 30 ফুট বেশি। 30 ফুটের বেশি। আরে অনেক দেখাচ্ছে। তারও বেশি না? বালতি রাখা আছে। সব মন্দিরটা একটু সামনে থেকে দর্শন করে যাই। ঠান্ডা আছে। মন্দিরের মধ্যে প্রবেশ করেছি এতক্ষণ পরে আসার পরে। এখানে সব টোপর দেওয়া আছে কেন? তো বিয়ে টিয়ে হয় বোধ, দেখো মনসা ঠাকুর নাকি কিছু একটা হবে। শিব মন্দির হবে, নারায়ণ শিব মন্দিরের মধ্যে হবে, বুঝেছিস? শিবও আছে সেখানে, ঢাকা পড়ে গেছে। হতে পারে অন্যকে, সব রকমই মিশিয়ে আছে অ্যাকচুয়ালি। অনেক দেয়ালটা দেখ কত মোটা, দেখ অনেক পুরনো, মানে 200 বছর আগেকার হবে। এখান থেকে পড়ে গেলে বের করতে পারবি না, পড়লে কিন্তু ব্যাস দরকার নেই আর অত ভেতরে নিয়ে যা। ওপরটা তুলে নে হালকা করে, একটু বেঁকিয়ে দেখা, তুই একটু দেখা, পড়ে যায় না জানা, পড়ে গেলেই চুনা। শিব ঠাকুরের মধ্যে দেখছি না, শিবের ছবি দেওয়া আছে চারিদিকে। অনেক পুরনো ঠাকুর আছে একসাথে। চ শান্ত আছে পরিবেশটা, পুরো লোহার আছে, ডবল করে দেবো দেখো। এবার আমরা ফিরে যাচ্ছি, মন্দির থেকে বেরিয়ে পড়েছি। মন্দির থেকে বেরিয়ে পড়েছি, এবার আমরা যেখানে ছিলাম সেখানে যাচ্ছি, নিমন্ত্রণ বাড়িতে। জায়গাটা অনেকটা ঘোরা হয়ে গেছে, সামনে দেখি কি পরে দেখাচ্ছি। মনে হয় আর এখানে তাহলে অনেক জায়গায় আছে যে নিরামিষে আর কি, আপনি নেশা করতে পারবে না, বিহারে যে নিয়মটা আছে আর কি। আমরা কি এখান দিয়ে এসেছিলাম? আচ্ছা, এটাও একটা মন্দির আছে। এই পাথরটা দেখ কত চড়া পাথর দিয়ে তৈরি করেছে, দেয়ালটা দেখ শুধু, তাহলে কত পুরনো। চলো চলো। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, চারিদিক দিয়ে রাস্তা। এই তেঁতুল ইয়ে হয়েছে কি, কুল গাছও হয়েছে দেখ, কুল খায় না এখানে,
ওই দেখ লাল লাল হয়ে গেছে, এই তো কুল ভর্তি, তেঁতুল ভর্তি, খাওয়ার লোক নেই। পারলে পারো, একটা দুটো নিয়ে যাও, পুকে খাবে। হুম, দেখ এই কুয়ো আছে কিন্তু, কুয়ো খেয়াল রাখ, আবার টুপুসকে ঢুকে গেলে কিন্তু বের করতে পারবো না। চারিদিকে কুয়ো, জঙ্গলে কুয়ো, বাপরে বাপ, কত পুরনো কুয়ো কে জানে। হ্যাঁ, আবার একটা কুয়ো দেখতে পেলাম, দেখাচ্ছি আপনাদের। আছে সেটা বলো। ও সে তো মাথার ওপরে, কি আর হাত পা যাবে নাকি চাই? হ্যাঁ হ্যাঁ, চ সব ওপরের দিকে হবে, সব নিচের দিকে সব খেয়ে নিয়েছে হয়তো। চ, এখানে লোকজন নেই খুব একটা, যার ফলে এরকম অবস্থা। এটা দিয়ে লোক রাতে বেলা এখানে আসলে সব বিয়ে হয়ে যাবে। এটা কি পাঁচিল দেওয়া নাকি? পাঁচিল দেওয়া আছে, গরমে তো পাতাগুলো পুড়ে গেছে অ্যাকচুয়ালি। আমরা ওই দিকে রাস্তা দিয়ে এসেছিলাম, এখন আমরা যাচ্ছি পাশের রাস্তা দিয়ে। এই যে তেঁতুল গাছটা প্রথমে দেখিয়েছিলাম, ফার্স্ট ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম, এটা তারপরের কয়েকটা ভিডিওর পরে। আমরা পাশের জঙ্গল দিয়ে যাচ্ছি এখন। এটা বেড়া মতো করে দিয়েছে কেউ, তার তলা দিয়ে যাবো। বাঁশঝাড়, এটা আবার বাঁশঝাড়ের জন্য এটা হয়েছে। এই যে বেড়ার বাউন্ডারি করা, খুব একটা দেখা যায় না আজকাল। মাটির বাড়ি আবার দেখতে পেলাম অনেকক্ষণ পরে। দিনের দেয়াল, তার সাথে সাথে এরকম ধরনের বাড়ি। চলো যাচ্ছি। না না, চারিদিক দিয়েই গলি, আর মাঝখানে অনেকটা করে জায়গা ফাঁকা আছে, এটাই সবচেয়ে ভালো লাগছে। বাড়ির মাঝে মাঝে অনেক ফাঁকা জায়গা। হ্যাঁ, আবার সে পুরোনো জায়গায় ফিরে এসেছি। সেই কুয়োটা রয়েছে, বাড়িটা রয়েছে, দেখাচ্ছি পুরোনো বাড়ি। এখন সব স্নান করবে, আবার পুরোনো বাড়ি পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছি। এই সেই জায়গাটা, আগে যে জায়গাটা দিয়ে আমরা হেঁটে এসেছিলাম, এখন আমরা ব্যাক করছি, প্রায় 2টো বাজতে যায়। আস্তে আস্তে নামবি, স্লিপ খাবে কিন্তু। আমরা আবার ওদিক থেকে ঘুরে ঘুরে আবার পেছন দিক দিয়ে ঘুরে আবার সেই জায়গাটায় ফিরে এসেছি। বিকেলের দিকে ইচ্ছে আছে একটু অন্য জায়গায় যাব, তখন কিছুটা ভিডিও করে আপনাদের দেখাতে পারবো আশা করি। হ্যাঁ, এটা বেশি লাল। এই একটা বাড়ি থেকে একটা বাড়ির দূরত্ব প্রায়, মানে কত বলবো, 300-400 মিটার, 500 মিটার করে দূর। আর আমাদের ওখানে মানে এর গাছের ডাল চলে যাচ্ছে, এ বলে কেটে দাও, ও বলে কেটে দাও। এত জনবসতি বেড়েছে আমাদের ওখানে, এখানেও কিন্তু বাড়ছে, আগের থেকে একটু বেড়েছে, আরও বাড়বে। হ্যাঁ, গিয়ে অবশেষে আমরা এসে পৌঁছে গেছি সেই জায়গায়, সেই ভাঙা বাড়ি।
তারপরে ওই গলি দিয়ে গেলেই আমরা যেখানে গৃহপ্রবেশ হয় সেখানে আমরা চলে আসব। এখানে আর একটা বাড়িতে কুয়ো দেখতে পাচ্ছি, আর এই ধরনের বেড়া খুব একটা আজকাল আমাদের ওখানে দেখা যায় না। আর এই গাছগুলো তো প্রায় নেই বললেই চলে। আমরা এসে গেছি এবারে। এই কুয়োটা যেখানে আছে, নতুন কুয়োটা আজ পুজো হয়েছে, তাকে শাড়ি পরানো হয়েছে। অনেক দ্বীপ দেখতে পাচ্ছেন আশা করি। চলো, এতক্ষণ ধোয়ার পরে এবার পা হাত ধোয়া হচ্ছে। এই গ্রামে যাদের জন্য আসা অ্যাকচুয়ালি সেটা হচ্ছে আমাদের মিহির মেশো এবং ময়নামাসি। ময়নামাসি বিশেষ ধরনের চুল বাঁধত, যেটা তখনকার সময় বিশেষ ধরনের হেয়ার স্টাইল আমার মধ্যে লেগেছিল, একটু অন্য ধরনের, তখন তো এই ধরনের ছিল না। 1991 সালে 15 আগস্টের দিন বিবাহ হয়েছিল, তার মধ্যেই 4 সন্তান। 2003-এর মধ্যে মাসি মারা গিয়েছিল, মেশো 2005-এ মারা গেছে। মেয়ে হচ্ছে শ্রাবণী, বাঁ দিকে হলুদ কালারের শাড়ি পরে আছে, আমার বোনের নাম অনুসারে রেখেছে, 2 শ্রাবণী একসাথে। ছোট ছেলে সুজয়, সে তখন 1.5 থেকে 2 বছরের মধ্যে ছিল, এখন বোর্ডিংয়ে পড়ছে। এটা বড় ভাই সোনু এবং হলুদ কালারের পাঞ্জাবি পরা হচ্ছে অনুপ। এরা 3 জনে মিলে এবং কাকারা প্রত্যেকেই বাবা মা ছাড়া প্রায়, মানে সবাই বলে শূন্য থেকে উঠেছি, এরা অ্যাকচুয়ালি বাবা মা ছাড়া কলকাতা থেকে এবং মামার থেকে প্রায় 214 কিলোমিটার দূরে ছিল। তাদের সাথে কোনো রকম তেমন যোগাযোগ ব্যবস্থা ছিলই না বললেই চলে। কিন্তু এরা যে এত কষ্ট করে একটা জায়গায় তৈরি করেছে, ভীষণই ভালো লেগেছে। তবে এরা প্রমাণ করে দিয়েছে যে চেষ্টা করলেই কোনো জায়গা থেকে ওপরে ওঠা যায়, সেটা তার দৃষ্টান্ত রেখে গেল। আগামী দিনে আরও বড় হবে, যেহেতু ওদের এখনো বয়স অনেক কম, তার ফলে সামনের দিকটা আরো সুন্দর আর প্রশস্ত হবে। ঠিক আছে, চলো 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 করে যে ওরা আরো চেষ্টা করছে, সেটা যারা একেবারেই হাল ছেড়ে দিয়েছে মনে হয়, তাদের থেকেও এরা খারাপ অবস্থায় ছিল। তার কারণ হচ্ছে কোনো আত্মীয়র থেকে, বাবা মার থেকে দূরে থাকা, এবং ছোট বয়সে কেউ নেই, 4 ভাই বোন, যে কিভাবে নিজেদেরকে এক জায়গায় সুন্দরভাবে ধরে রেখেছে, সেটা সব থেকে বড়। এবং খুব যত্ন সহকারে তারা করেছে। এবার আমাদের মুড়ি খাওয়ার পালা সকালবেলায়। তারপরের দিনকে অ্যাকচুয়ালি 23শে ফেব্রুয়ারি 2023 সকালবেলায় ঘুগনি মুড়ি খাওয়া হয়েছিল। এটা একটু ভালো লেগেছে, নতুন ঘুগনি আর মুড়ি।